আরে কত সুন্দর মেয়ে রে। বন্ধুরা কি করতেছো বসে বসে? আরে গেলাম রে। আজকে তো আমি একে নিচে ফেলাবই। আরে আমাকে বাঁচাও রে। চলো আজ বাহুবাড়ি দেখাবো। আরে বাপ রে। দাঁড়াও আমি আসতেছি। আরে গেলাম। এই নে তোর ফোন। আরে যা, কিভাবে চেয়ারের উপরে উঠতে হয় আমার কাছ থেকে শিখে নাও। কি করতেছিস যে একা একা বসে? আরে গেলাম রে। বেবি, এই নাও তোমার প্রিয় ফুল। এটা তো ইজি পারবো। আরে গেলাম রে। আরে বন্ধু চলে এসো, আমি আছি। এটা কোনো ব্যাপার না। আরে যা, এটা পার হওয়া আমার কাছে কোনো ব্যাপারই না। আরে যা। তো বন্ধুরা, এমন মজাদার ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করতে